হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো জুম মিটিংয়ে জয়েন ও এর বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে প্লে স্টোর থেকে জুম অ্যাপটি ডাউনলোড করে নিন। আমার ডাউনলোড করাই আছে। এরপরে জয়েন মিটিংয়ের উপরে ক্লিক করলে উপরে দেখেন উপরের দিকে মিটিং আইডি আছে। সেই মিটিং আইডি আপনাকে ওখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার নামটা ঠিক করে নিন। এরপর দেখেন ডোন্ট কানেক্ট টু অডিও সহ আপনি কানেক্ট করবেন নাকি সেটা এখান থেকে চয়েস করে নেবেন। এটি পরেও চয়েস করা যাবে। আপনি তারপর জয়েন বাটনের উপরে ক্লিক করবেন। জয়েন বাটনের উপরে ক্লিক করার পরে আপনার কাছে মিটিং পাসকোড চাবে। এটি আপনাকে যারা ক্লাস যদি করে থাকেন অনলাইনে তাহলে আপনার স্যার ম্যাডামরা এই মিটিং আইডি আর পাসকোডটি দেবে। যদি মিটিংয়ের জন্য ইনভাইটেড হন অথবা ভাইবার জন্য ইনভাইট করা হয় তাহলে তারাই আপনাকে এই মিটিং আইডি এবং পাসকোডটা দিয়ে দিবে। তারপরে দেখুন এরপরে এখানে প্রিপেয়ারিং হবে কিছু সময় ধরে। দেখেন এবার আরেকবার জয়েন করানোর পূর্বে এই রিভিউগুলো নিয়ে নেবে। আমি এখান থেকে ভিডিওটা অফ করে দিলাম, প্রয়োজনে আপনারা অন রাখতে পারেন। এরপরে দেখেন এখানে কেরিয়ার কাউন্সেলিংয়ে আমার একটা মিটিং আছে, আমি সেখানে জয়েন করব। দেখেন জয়েন অলরেডি হয়ে গেছে। এবার আমি দেখতে পারবো এখানে কতজন এই মিটিংয়ে জয়েন করছে, সব ইনফরমেশনগুলো এখান থেকে দেখা যাবে। যারা কথা বলবে তাদের পাশে সেরকম সবুজ বর্ডার চলে আসবে। আচ্ছা, এখন কিন্তু আমি মিটিংয়ে কোনো কিছু শুনতে পারতেছি না। এটা একটা বড় ধরনের সমস্যা দেখা দেয় যে আমরা মিটিং শুনতে পারি না। তো এটির জন্য আপনাকে যা করতে হবে, দেখেন আপনার নিচের দিকে বাম দিকে একটা হেডফোনের মতো আইকন আছে। এটির উপরে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন যখন আমি ক্লিক করব তখন কল ওভার ইন্টারনেট লেখা থাকবে। কল ওভার এটির উপরে ক্লিক করলে আপনাকে দেখেন ইউর ডিভাইস ইউজিং টু অডিও, তখন আপনি শুনতে পারবেন, মিটিংটা শুনতে পারবেন। এই সমস্যা অনেকেরই হয় যে মিটিংয়ে কোনো কিছু শুনতে পারে না, তাহলে ওটা না চালু করা পর্যন্ত আপনি মিটিংয়ে কোনো কিছু শুনতে পারবেন না। অর্থাৎ যদি আপনি অনলাইনে ক্লাস করেন তাও কিছু শুনতে পারবেন না। এরপর দেখেন এখানে আপনার হেডফোনের আইকন দেওয়া আছে, ছোটো মাইক্রোফোনের আইকন। এখানে মিউট আনমিউট করার অপশন আছে। যখনই স্যার ক্লাস নেবে তখন আপনি ওটাকে মিউট করে রাখবেন, নাহলে নয়েজ সৃষ্টি হতে পারে। অথবা আপনি যদি কোনো মিটিংয়ে অ্যাড করেন তাহলে অবশ্যই আপনাকে মিউট করে রাখতে হবে। এরপরে আপনি যদি কথা বলতে চান তাহলে এখানে আপনার হ্যান্ড রেইজ করতে পারেন। হ্যান্ড রেইজ করলে স্যার বুঝতে পারবে যে আপনার কোনো কোশ্চেন আছে, তখন আপনি মাইক্রোফোনটা আনমিউট করে কথা বলবেন। এরপরে দেখেন এখানে কতজন মিটিংয়ে জয়েন করছে এগুলো সব লিস্ট এখান থেকে দেখতে পারবেন। পার্টিসিপেন্টসের উপরে ক্লিক করলে আপনি এগুলো দেখতে পারবেন। দেখেন এখানে হ্যান্ড রেইজ আছে। আপনি যখন হ্যান্ড রেইজ করবেন তখন স্যার আপনাকে অনুমতি দিবে, তখন আপনি মাইক্রোফোন আনমিউট করে আপনি কথা বলতে পারবেন। আপনি যদি মিটিং থেকে লিভ নিতে চান তাহলে অনুমতি নিয়ে আপনি ডান দিকে উপরে কর্নারে লাল বাটন আছে, আপনি লিভের উপরে ক্লিক করে লিভ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে এত সময় আমাদের সাথে থাকার জন্য।